হ্যালো গাইজ, সবাইকে ওয়েলকাম করছি আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। গাইজ দেখতে পাচ্ছ এখানে আমার কাছে কিন্তু বেশ কয়েকটি সুন্দর সুন্দর পুলিশ টয় ভেহিকেলস রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর হোয়াইট কালার্সের পুলিশ টয়েস রয়েছে আমার কাছে। তাহলে চলো এক এক করে সবগুলো গাড়ি তোমাদেরকে আমি চালিয়ে দেখাই। শুরুতেই গাইজ আমি তোমাদেরকে চালিয়ে দেখাবো এই পুলিশ এসইউভি কারটাকে। দেখো এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর আর এর ফিনিশিং কোয়ালিটিও কিন্তু বেশ দারুণ। আর এই গাড়িটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। বুঝতেই পারছো খুব ভালো কোয়ালিটির একটি গাড়ি, এটা খুবই সুন্দর একটি গাড়ি। দেখো আমরা এখন এই গাড়িটাকে চালাবো, চালিয়ে নিয়ে যাব অনেক দূরে, দূর থেকে বহু দূরে। তাহলে চলো চালানো শুরু করি। পিপি পিপি পিপি, ওয়াও দেখো কত সুন্দর স্পিডভাবে গাড়িটা চলছে। দেখো গাইস কত সুন্দরভাবে এই সুন্দর গাড়িটা চলছে। দেখতে খুবই সুন্দর এই গাড়িটা, খুবই চমৎকার একটা গাড়ি। ওয়াও কত চমৎকারভাবে এই গাড়িটা চলছে। দেখো খুবই নাইস কোয়ালিটির একটা গাড়ি, খুবই ভালো ফিনিশিং। আর এই গাড়িটাকে এখন আমি রেখে দিচ্ছি বালতির ভিতরে। এরপর দেখো গাইজ এখানে রয়েছে খুব সুন্দর একটা হেলিকপ্টার। এটা একটা পুলিশ হেলিকপ্টার, ব্লু এবং হোয়াইট কালারের কম্বিনেশনে কিন্তু খুব সুন্দরভাবে এই পুলিশ হেলিকপ্টারটি তৈরি করা হয়েছে। দেখো কত সুন্দর এই হেলিকপ্টারটা। এখন তাহলে চলো এই হেলিকপ্টারটাকে তোমাদেরকে আমি চালিয়ে দেখাই। ওয়াও দেখো কত সুন্দরভাবে এই হেলিকপ্টারটা উড়ছে, উড়ে দূর থেকে বহু দূরে চলে যাচ্ছে এই হেলিকপ্টারটা। খুবই সুন্দর এই হেলিকপ্টারটা। তাহলে এখন চলো এটাকে চালাই। ওয়াও দেখো কত সুন্দরভাবে হেলিকপ্টারটা চলছে। হেলিকপ্টারের নিচে কিন্তু চাকা দেওয়া রয়েছে। দেখো তোমরা কত সুন্দরভাবে এই হেলিকপ্টারটা চলছে। খুব সুন্দর একটা হেলিকপ্টার টয় এটা। ওয়াও দেখো এখন এটাকে আমরা রেখে দিচ্ছি আমাদের সেই বালতির ভিতরে। আমাদের এখানে দুটি পুলিশ টয়েস রয়েছে। এরপর দেখো গাইজ এখানে একটি হোয়াইট এবং ব্লু কালারের কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর একটি মোটর বাইক রয়েছে, একটা পুলিশ মোটর বাইক। তাহলে চলো এটাকে এখন একটু চালিয়ে দেখা যাক। ওয়াও আমরা এটাকে টেস্ট ড্রাইভিং করছি। দেখো একা একা কত সুন্দরভাবে এই গাড়িটি চলে যাচ্ছে। পুলিশ বাইকটা সত্যি কিন্তু দারুণ দেখতে, আর এর হুইলসগুলো কিন্তু চমৎকার। গাইজ দেখো এখন আমরা এই মোটর বাইকটাকে কিন্তু আমাদের সেই বাকেটের ভিতরে রেখে দিব। গাড়িটা চলছে, চলতে চলতে কিন্তু এখন আমাদের এই যে বাকেটের মধ্যে পড়ে গেল আমাদের সেই পুলিশ বাইকটা। এরপর দেখো গাইজ এই গাড়িটা কতটা সুন্দর, খুব চমৎকার একটা গাড়ি। দেখো এটা কিন্তু একটা জিপ কার, এটা একটা পুলিশ জিপ কার। দেখো কত সুন্দর এই পুলিশ জিপ কারটা দেখতে, যেমন সুন্দর এটা কিন্তু তেমনি খুব সুন্দরভাবে চলে। পিছনে একটি চাকা রয়েছে। ওয়াও বুম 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 বুম, সব অপরাধের দিকে ধরে ফেলবে এই পুলিশ কারটা। দেখো কত সুন্দর এই জিপ কারটা। দেখো ওয়াও দেখো কত সুন্দরভাবে পুলিশ জিপ কারটা চলছে সামনের দিকে। ওয়াও পুলিশ জিপ কার, ওয়াও পুলিশ জিপ কারটা কত সুন্দর। রেখে দিলাম সেই বালতির ভিতরে অনেকগুলো পুলিশ টয়েস।